বানর কাঁটা বের করে দেয়, হরিণ ধন্যবাদ জানায়। ছোট ঝর্ণায় পানি খায়। হঠাৎ দূরে ঝড় আসে, উড়ে আসা পাতা ও ডাল তাদের ভয় দেখায়। তারা হাসতে হাসতে খেলা শুরু করে। বানর গাছের ডালে উঠে বসল, আর সেই মুহূর্তে তারা প্রতিজ্ঞা করল, যত আকাশ ভরে উঠেছিল কমলা আর সোনালী রঙে। একদিন সুন্দর বনের মধ্যে রোদ উঠেছে, পাখিরা ডাকছে, বানর গাছে ঝুলছে আর হরিণ শান্তভাবে চারপাশে ঘুরছে। হঠাৎ হরিণ এক ঝোপে আটকা পড়ে, পায়ে কাঁটা ঘেঁষে যায়। বানর দ্রুত নেমে আসে সাহায্য করতে। বানর কাঁটা বের করে দেয়, হরিণ ধন্যবাদ জানায়। তারপর তারা একসাথে বনের মধ্যে হাঁটে, ছোট ঝর্ণায় পানি খায়। হঠাৎ দূরে ঝড় আসে, উড়ে আসা পাতা ও ডাল তাদের ভয় দেখায়। বানর হরিণকে একটি বড় গাছের নিচে লুকতে বলে। তারা নিরাপদে ঝড় কাটায়। ঝড়ের পর আবার রোদ বের হয়, তারা হাসতে হাসতে খেলা শুরু করে। দিন শেষে বানর গাছে উঠে যায়, হরিণ পাশে বসে থাকে। তারা একে অপরের সাথে বন্ধুত্বের প্রতিশ্রুতি দেয়। বানর গাছের ডালে উঠে বসল, হরিণ নিচে দাঁড়িয়ে শান্তভাবে আকাশের দিকে তাকিয়ে রইল। তারা একে অপরের দিকে তাকিয়ে হাসল। আর সেই মুহূর্তে তারা প্রতিজ্ঞা করল, যত ঝড়ই আসুক, যত বিপদই আসুক, তারা সবসময় একে অপরের পাশে থাকবে। সেই প্রতিজ্ঞার পর বনটা যেন আরো শান্ত হয়ে গেল। হালকা বাতাস বইতে লাগলো, পাতাগুলো মৃদু শব্দে দুলতে থাকে। হরিণের পাশে দাঁড়িয়ে সে আকাশের দিকে তাকালো। দূরে সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছিল, আকাশ ভরে উঠেছিল কমলা আর সোনালী রঙে। বন্ধু থাকলে কোনো ভয় থাকে না। একসাথে থাকলে সব বাধাই ছোট মনে হয়। তারা দুজনেই বুঝতে পারল, সত্যিকারের শক্তি আসে একতা আর বিশ্বাস থেকে। সেদিনের পর থেকে বনের যে প্রান্তেই যাক না কেন, তারা একে অপরকে কখনো একা ছেড়ে যায়নি।